বছরের প্রথম দিনে জাপানে ভূমিকম্প আঘাত হানে। রয়টার্সের তথ্য মতে 1 জানুয়ারি 155টি ভূমিকম্প অনুভূত হয়। সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি রিক্টার স্কেল 7.6 মাত্রায় ছিল। জাপানের মধ্যাঞ্চলে ভূমিকম্প। জাপানের ভূমিকম্প হওয়ার সময় সেখানে ছিলেন ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা জুনিয়র NTR। এই খবর প্রকাশ্যে আসার পর চিন্তার ভাঁজ পড়েছিল জুনিয়র NTR এর ভক্তদের কপালে। স্বস্তির খবর হলো, জাপান থেকে ভারতে ফিরেছেন ত্রিপুরার খ্যাত এই অভিনেতা। সোমবার দিবাগত রাত 1:05 মাইক্রো ব্লগিং সাইট এক্স জুনিয়র NTR লেখেন, আজ জাপান থেকে বাড়ি ফিরেছি। ভূমিকম্পের আঘাতে আমি মর্মাহত। গত সপ্তাহে পুরোটাই আমি সেখানে কাটিয়েছি। ক্ষতিগ্রস্ত প্রত্যেকের কাছে আমার মন পড়ে আছে। ধৈর্যশীল নাগরিক একটি প্রতি কৃতজ্ঞ আমি।